ja, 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 measure. Ja, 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 measure. ওয়েলকাম টু কারেক্ট প্রোনাউন্সিয়েশন কোর্স। আজকের ক্লাসে আমরা শিখবো হচ্ছে এই সাউন্ডটি। ওকে, এই সাউন্ডটি এবং আমি 11তম ক্লাসে তোমাদের যেই সাউন্ডটি শিখিয়েছিলাম দুইটার উচ্চারণের জায়গা সেম, ঠিক আছে? সো আসো তাহলে এই সাউন্ডটা আমরা আগে প্রথমে উচ্চারণটা শিখে নিই। এটার উচ্চারণটা ওই যে সা সাউন্ডের মতোই, তুমি হচ্ছে জিহ্বাটাকে বাঁকা করে উপরে শক্ত তলাতে না লাগিয়ে বাতাসটাকে বের করতে হবে, একটু সাউন্ড করতে হবে। যেমন একটু খেয়াল করো আমাকে, ঝা ঝা ঝা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের হলো সাউন্ড। এটাকে একটু প্র্যাকটিস করার জন্য আমরা ওই যে 6 স্টেপসের এটা একটু খেয়াল করবো। দেখো সেটা কিভাবে বলতে পারে, ঝা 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 মেজা, ঝা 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 মেজা, ঠিক আছে? তোমরা এভাবে একটু প্র্যাকটিস করবা। এবার একটু আমরা একটু টাং টুইস্টারটা একটু দেখি কি বলছে। দেখো, দ্য ট্রেজার্স প্লেজার মেজার্ড বিয়ন্ড লেজার। ওকে, একটু যদি স্পিড দিয়ে বলি কি হবে, দেখো, দ্য ট্রেজার্স প্লেজার্স মেজার্ড বিয়ন্ড লেজার। ওকে, দ্য ট্রেজার্স প্লেজার মেজার্ড বিয়ন্ড লেজার। এবার আসলে একটু শব্দগুলো দেখি। আমরা সচরাচর এই শব্দটাকে বলে থাকি ভার্সন, ইংলিশ ভার্সন, বিভিন্ন ভার্সন বলে থাকি, কিন্তু উচ্চারণটা একটু খেয়াল করো কি বলছে, ভার্সন, ভার্সন, নট ভার্সন, কি বলতে হবে, ভার্সন। ওকে, এবার খেয়াল করো, আমরা সচরাচর বলি টেলিভিশন, কিন্তু এটার উচ্চারণটা কী হবে দেখো, টেলিভিশন, টেলিভিশন, নট টেলিভিশন, কি বলতে হবে, টেলিভিশন, টেলিভিশন। পরটা খেয়াল করো, আমরা বলি ডিসিশন, কিন্তু দেখো উচ্চারণটা কী দিয়েছে, এটা হবে তোমার ডিসিশন, ডিসিশন, নট ডিসিশন, কি বলবো, ডিসিশন, ডিসিশন। ওকে, পরের শব্দটা দেখো, আমরা বলি হলো লেজার, লেজার, কিন্তু উচ্চারণটা কী হবে দেখো, লেজার, লেজার, নট লেজার বাট লেজার। ওকে, দ্য নেক্সট ওয়ার্ড আমরা যেটাকে এশিয়া বলে থাকি, আসলে ফনেমিক সাইনে সেটার উচ্চারণটা একটু ডিফারেন্ট, সেটা হলো তোমার এশিয়া, এশিয়া, নট এশিয়া বাট এশিয়া, এশিয়া। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন আল্লাহ হাফেজ, বাই বাই।